তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। আমরা সুখের সীমা পেরিয়ে হাত দুটি ধরিয়ে আরো কিছু বলার চেষ্টা করলাম। এই তো সেটা তোমার হ্যালো হ্যালো তোমার চুল বাঁধা দেখতে কোথায় নড়েছে? 24 বছর বয়সে গেছি, প্রেমে পড়ে গেছে, আবার প্রেম জায়গায় উঠলো নতুন স্যারের। হ্যাঁ এটা তো না, এটা হ্যালো এই বাকি বিল্লা গুটি করলেন না কোনে গুটি মারবো? আরে চেয়ার দিয়ে পুরা হাই এই জায়গাটা না বসতে দেওয়াটা ঠিক না কাউ। দেখছো আমি এই জন্য কি ভাবছো জানি না, এটা তো আপনাদের বলে জায়গাটা, যে আমার তো ব্রেক হয়ে গেল, সেটা খারাপ হয়ে গেছে। কি ভাবছো জানি না, আমিও কি লিখবো জানি না। হৃদয়ের ভাষা যেখানে সীমাহীন, ভাবার আবেগ যেখানে উত্তাল তরঙ্গায় অথচ সমস্ত ভাব ভাষা যেখানে নিশ্চিত সেখানে কিভাবে কি করে কি লিখবো তা না জানাটাই স্বাভাবিক। নারী সম্পর্কে সব আগ্রহ এবং বিশ্বাস চুরি করে নিয়ে গেছে, তাই অনেক অনেক বড় মনে করি। তারপরে তোমার তোমার চুল বাঁধা, তোমার চুল বাঁধা দেখতে দেখতে, তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচের আয়না, তোমার ছলা গলা দেখতে দেখতে ভাঙলো বুকের আয়না, তোমার চুল বাঁধা দেখতে দেখতে। সবকিছু ভালো চলতেছিল, আনন্দে উচ্ছ্বাসে সময়গুলো চলে যেতে লাগলো। এরপর কিছুদিন ধরে খেয়াল করছি উচ্ছ্বসিত ঘরণী নিস্তব্ধতা, নিস্তব্ধ নীরবতা। অনেক বড় প্রশ্ন করলে উত্তর আসে সংক্ষিপ্ত, আবার উত্তরের ধরনটাও কেমন যেন সুন্দর নয়, নরম কিন্তু ভালোবাসার নয়। কেমন যেন মনে হলো সে আমাকে ভুল বুঝে ভুলের সাগরে পাড়ি দিতে চাইলেও ভাবছি কোনো কিছু কি ভুল হলো। এমনই অবস্থায় একদিন ঘরে ঢুকতে শুনতে পেলাম তার কণ্ঠে এক অচেনা সুর। এই গানটা জানেন নাকি? জানেন না? ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপরেও যদি করো বাড়াবাড়ি, আমি তবে চলে যাব বাপের বাড়ি। বুঝতে পারলাম অভিমানে কিছু অভিপ্রায় কাজ করছে, তাই খুশির জন্য এভাবে চেষ্টা করলাম। তুমি যে আমার কবিতা, আমারও বাসের রাগিনী, আমারও স্বপ্ন আধো জাগরণ, চিরদিন তোমার চিনি, তুমি যে আমার কবিতা। তবুও কেন যেন অজানা কারণে সে রাগান্বিত, শিক্ষিত, চিন্তিত এবং কাজ বনের উর্বশী আজ পুরোটাই অচেনা। তাই দুঃখে কষ্টে উভয়ের স্বার্থে শপথে সুরে বললাম, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মনে, বলেছিলে গো ভালোবাসি গো। দুইবার কি ভাই বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মরে, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন, বেতন দাও আমাদের।
হলো না কোনো কাজ, স্যার হলো না কোনো কাজ হলো না। কিসের আশায় কিসের নেশায় ব্যাগ অ্যান্ড ব্যাগের চললো সে অজানা এক পথে। অভিমানী অভিমানী কিন্তু সে তো আমার, সেটাও আমি জানি। তাই বিপদ মুক্ত থাকার জন্য বললাম, এই শুনো না কথা দেখো। যেও না সাথী ও যেও না সাথী, চলেছো একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা। যেও না সাথী ও যেও না সাথী। চলে গেল, ফেলে গেল আমাকে। সাজানো বাগানটি মুহূর্তে কেমন যেন এলোমেলো হয়ে গেল। আবারও হয়ে গেলাম একা, বড় একা। আমি একা বড় একটা আপনাকে খবর পড়ে গেছে। আমি একা। নিজে তো কিছুই চলে গেল, ফেলে গেল আমাকে। সাজানো বাগানটি মুহূর্তে কেমন যেন এলোমেলো হয়ে গেল। আবারও হয়ে গেলাম একা, বড় একা। একা আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই, আশা নেই, আলো নেই। গানটা হয় না, সুর হয় না। আশা নেই, মানে গানটা সুরটা আচ্ছা ওটাই কর। একা, বড় একা, আমার আপন কেউ নেই। আপন মনে কথা বলতে বলতে চোখ পড়লো সেই ঘরে যেখানে থেকে জীবনের যাত্রা শুরু হয়েছিল। চোখ চোখ যেমন কথা বলে চোখ পড়তেই হৃদয়ে বেজে উঠল আলো ঝলমল বাসর আমার, ভরিয়ে দিল নিরাশা, ভরিয়ে দিল নিরাশা। মধু স্বপ্ন ভেঙে গেল, কেন অশ্রু আমার নয়নে। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। কতদিন এমন করে আমি জ্বলব দুঃখের দহনে। বলে দাও মাটির পৃথিবী। Excellent! One more! No more! সেই কাশবনের উর্বশী তারুণ্যচ্ছন্ন তরুণী যে হয়েছিল সুখের জন্য শখের ঘরণে, নামটি ছিল তার আশা। বের হয়ে গেলাম, বের হয়ে কথা বলছে কে? আজব কাহিনী। প্রেমের গল্প আমি চিন্তা করি যে সময় আমার দাঁড়া, এইসব জিনিস মন দিয়ে শুনতে হবে, তাহলে তো বুঝবো না। এলে কইছিলাম স্যার, নদীর পাড়ে গাঙ্গের পাড়ে যে একদম মনে করেন যে চাঁদনি রাত মেয়ে তারা থাকবে না পরে। দাঁড়া, এটা তুমি মিউজিক দিয়ে, তাল দিয়ে, লাইট অফ করে লাইট দিয়ে Dim শুনতে light, হবে। একদম আমি তো অন্ধকার। কারো ফিলিংসটা মানে আনতে পারতেছি না, ফিলিংসটা আসতে হবে। এখন আইবো না, কারণ আছে ক্ষুধা মুদা লেগে গেছে, টায়ার্ড তো। আচ্ছা রাখ, চুপ থাক। শেষ করে দিই, শেষ করে দিই। যে কোনো প্রোগ্রাম এটা শুরু থেকে আর একদিন হবে আচ্ছা আর এটা এই আমি শেষ করে দিই, ভাই, আর কথা লাইন আছে, ওয়েট করো। ঠিক আছে না নাই তো, আর দুটো লাইন আছে। 20-30 লাইন ফিলিংস এসে গেছে। তাহলে এবার আসেন। না বলে তো মাটির ভিতরে গানটা তো ছেলে মানে এক্সেলেন্ট স্যার, এই গানটা দিয়ে শেষ করতে হবে। এই গানটা পুরোটা গান এই বিষয়ে আরো বেশি আপনার একটা গান না এই গান তো অনেকে শুনে নাই। ওরা জানে না গান। বলে দাও মাটির পৃথিবী। এটা গান হৃদয় ছোঁয়া গান। আসলে স্যার তারপরে এই যে বন্ধু তুমি শত্রু তুমি তুমি আমার সাধনা। এই লোকের কি অবস্থা? আচ্ছা মানে আমি বললাম যে আপন মনে কথা বলতে বলতে চোখ পড়লো সেই ঘরে যেখান থেকে
সে বিয়ে হবে কেমন? না না, বিয়ে হবে কেমন? আপনার বিয়ে হবে না তো? তাদের ভিতরে তো প্রেম নাই। প্রেম থাকবো এই বউ সারা আপনি কতকে মনোযোগ হ্যাঁ সেই কাজ বনে আমি যে বলছিলাম যেটা সর্বশেষ লাইনটা, সেই কাজ বনে রূপসী তার মানে বলে দাও মাটির পৃথিবী পড়ে যাবে। সেই কাজ বনে রূপসী তার ছিল তরুণী যে মানুষ বোঝে না, লাইন কেটে দিল নাকি স্যার ওই গানটা 25 বার কাটলাম মনে একটা লাইন, মানে ফোন নজরুল ভাই কাছে নাকি যে হয়েছিল সুখের জন্য সুখের ঘরণী নামটি ছিল তার আশা। বের হয়ে গেলাম ঘর থেকে, চলছি নীল আকাশের নিচে কিছু অলিক শান্তির সুখের প্রত্যাশায়, কিন্তু আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, আজ এখানে আমার না অনুভূতি গুলোকে জড়ে করে রেডিমেড জিনিসটা পাম ছেড়ে দেয় এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। জীবনে কত কিছু না দিলাম, কত কিছু না করলাম, তারপর কি হলো? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম, কি আমি পেলাম। চার পাঁচটা মনের দাম দিতে গিয়ে চার পাঁচটা মনের দাম আগে যদি জানতাম ভোগান বিশেষ তো একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ হারিয়ে, তখন তো সে বিপদ, নীল আকাশের নিচে সে দিশে হারা। কি আমি পেলাম, কি আমি পেলাম। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর। আগে যদি জানতাম যে বন্ধু বেলুন তোলা